হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। দিস ইজ সুপর্ণা। আর আজকে আমি চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ নিয়ে। সো গাইজ, আজকের আমি যাচ্ছি নতুন একটা রেস্টুরেন্ট এক্সপ্লোর করতে। আজকে কোথায় যাচ্ছি, কোন রেস্টুরেন্ট এক্সপ্লোর করবা, সেখানে কী এমন ইন্টারেস্টিং জিনিস রয়েছে, এই সব কিছু দেখতে হলে এই ভিডিওটা তোমাদের পুরো দেখতে হবে। সো গাইজ, আজকে আমি যাচ্ছি যে রেস্টুরেন্টে, সেটা পুরোপুরি থিম বেস রেস্টুরেন্ট, আর এটা লোকেটেড হচ্ছে উল্টোডাঙাতে। সো চলো, আই হোপ আজকে ভিডিওটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে, কারণ এই ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। সো চলো, ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। সো চলো, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, আমি দেখতেই পাচ্ছ এখন চলে এসেছি ফ্লায়ার্স রেস্টুরেন্টে, আর এখানে পুরো তিনটাই হচ্ছে এরোপ্লেনের বেস করে। সো এখন তোমাদেরকে তো দেখালামই যে এর ভিতরের অ্যাম্বিয়েন্সটা কতটা সুন্দর। এটা একটা বলতে পারো তোমরা থিম বেসড রেস্টুরেন্ট। পরে আমরা কী কী অর্ডার করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। এখানে বেসিক্যালি যেটা দেখতে পাচ্ছি কি সি ফুডের উপরে বেশি এটা মানে আর কি ফেমাস, কারণ সি ফুডটা এখানে হাইলি রিকমেন্ডেড। আমি নিজে ট্রাই করার পর তোমাদের সাথে শেয়ার করবো কি এটা এখানে কোন জিনিসটা বেশি রেকমেন্ডেড। সো চলো, ভিডিওটা দেখতে থাকো। আই হোপ আজকে ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। গাইজ, আমি এখন অর্ডার করেছি সি ফুড লুমপুং স্যুপ। তো চলো, এটা ট্রাই করা যাক, আর এটা ট্রাই করার পর আমি তোমাদের সাথে শেয়ার করবো যে এটা খেতে কতটা টেস্টি। তো গাইজ, এখন আমি ট্রাই করছি স্যুপটা। দেখে তো মনে হচ্ছে দারুণ টেস্টি হবে। তো এখানে দেখতেই পাচ্ছি যে সমস্ত রকম সি ফুড এখানে ইনক্লুড করা রয়েছে। ইনকেস যদি তোমরা চাও কি শুধু চিকেনের উপরে এটা করাবে, তো সেটাও তোমরা বলতে পারো, ওরা চিকেনের উপরেই করে দিয়ে দেবে। বাট আমি এখানে সি ফুডের সাথে ট্রাই করছি। তো চলো, ট্রাই করা যাক। তো এখানে দেখতে পাচ্ছ সমস্ত রকমের সি ফুড দেওয়া রয়েছে। জাস্ট অসম খেতে, জাস্ট অসম। সো গাইজ, আমি তো স্টার্টারটা ট্রাই করলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম যে এটা খেতে কতটা টেস্টি ছিল। এখন আমি অ্যাজ আ মেন কোর্স আমি অর্ডার করেছি ফ্লায়ার স্পেশাল চিকেন রাইস, তার সাথে অর্ডার করেছি মালয়েশিয়ান নুডলস, আর তার সাথে অর্ডার করেছি সাংহাই চিকেন। সো গাইস, এটা হচ্ছে ফ্লায়ার স্পেশাল চিকেন রাইস। তো চলো, ট্রাই করা যাক। অসম খেতে, টেস্ট অসম। সো গাইস, এখন আমি ট্রাই করব সাংহাই চিকেন। সো চলো, ট্রাই করা যাক। ভীষণ সফট, একটু একটু স্পাইসি আর একটু একটু মিষ্টি, বাট অসম খেতে। হচ্ছে মালয়েশিয়ান নুডলস। জাস্ট কালারটা দেখো, এত অসম একটা কালার। আই হোপ টেস্টটা তো অতটাই সুন্দর হবে। সো চলো, ট্রাই করা যাক। দিস গ্রিন নুডলস। তোমরা দেখতেই পেলে ওভারঅল এক্সপিরিয়েন্স আমার ভীষণ ভালো, কারণ এখানে প্রত্যেকটা খাবার কিন্তু খুবই রিজনেবল। আমি তোমাদের প্রাইসগুলো সমস্ত কিছু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আমি কী কী ট্রাই করেছি আর সেগুলোর প্রাইস কী রয়েছে। সো এটা কিন্তু প্রত্যেকটা খাবারই খুবই ভালো, অ্যাম্বিয়েন্সটাও ভীষণ সুন্দর, কোয়ালিটি ও কোয়ান্টিটি সব কিছুই খুবই ভালো, আর খুবই রিজনেবল প্রাইস। এমন না যে খুব একটা হাই প্রাইস, খুবই রিজনেবল প্রাইস। আমি রেকমেন্ড করতে পারি, তোমরা অবশ্যই আসতে পারো।
সো আমার তো ভালোই লেগেছে, আই হোপ তোমাদেরও ভালো লাগবে, আর আই হোপ তোমরাও আজকে ভিডিওটা ভীষণ এনজয় করেছো। এটা লোকেশন হচ্ছে উল্টোডাঙাতে, একদম যেখানে পিসি চন্দ্রটা রয়েছে ঠিক তার পাশে বন্ধন ব্যাংক রয়েছে, ঠিক বন্ধন ব্যাংকের নিচে। তো তোমরা এখানে আসতেই পারো, খুবই ভীষণই ভালো একটা অ্যাম্বিয়েন্স, ভীষণ ভালো খাবারের কোয়ালিটি কোয়ান্টিটি সব কিছু। আমার তো আজকের ওভারঅল এক্সপিরিয়েন্স ভীষণ ভালো, কারণ এখানে খাবার দাবার খুব ভালোই ছিল। তো চলো আজকের আর ভিডিওটা আমি কন্টিনিউ করছি না, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমি আবার আসবো তোমাদের সঙ্গে অন্য কোনো ব্লগ নিয়ে। আই হোপ আজকে ভিডিওটা দেখতে তোমাদের ভীষণ ভালো লেগেছে, আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলো না। তো আবার দেখাবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। সো বাই বাই।